আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশিক ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। গত সপ্তাহে আসছিলাম, বেশ কিছু গরু দর্শকদেরকে দেখিয়েছিলাম, তো আবারও ছুটে চলে আসলাম। তো দর্শকদের পরিচয়টা যদি একটু দিতেন। আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো এন্ড ডেইরি ফার্ম। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রাম চকনারসা বাগবাড়িয়া। আর আমি মূলত জার্সি বকনা কালেকশন করে এবং বিক্রয় করি। দর্শকদের আজকে খুবই আকর্ষণীয় সীমিত দামে ভালো মানের জার্সি বকনা দেখাবো। আর দর্শকরা দেখালে বুঝতে পারবে যে আসলে আশিক ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা। একদম হাই পার্সেন্টের। শুরু কত থেকে? মাত্র 32,000 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। আর এক পিস ফিলাকবি বকনা আছে, দর্শক দেখাবো। অনেক দর্শক চায় যে ফিলাকবি বকনা, দর্শক দেখান, দর্শক দেখুক। আচ্ছা আচ্ছা। তো গরুগুলো দর্শকদেরকে দেখাই। অবশ্যই চলুন দেখাই। সিরিয়ালের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটি একটি দর্শকের জন্য পিওর বিস্কিট কালারের জার্সি, এবং দর্শক সীমিত দামে দেবে। দুইটা গরু জোড়া করেছে, একদম সীমিত দামে দেব। এক এবং দুই জোড়া করেছে। এক এবং দুই জোড়া করেছে। দর্শকের খাবারটা দেখান, আর মাথার বৈশিষ্ট্য দেখান, আর ঝুটি আলাদা জার্সি ঝুটিটা দেখান। দর্শক ঝুটিটা দেখাবেন, ঝুটি দর্শক ঝুটি দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার? এটার আনুমানিক বয়স 5.5 মাস 6 মাস। আমাদের কালেকশন করা জিনিস, যদিও ব্যাকআউট বলা সম্ভব না। বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন। দর্শক নেজটা ছোট, নেজের কাছ থেকে স্টেট। এই যে দেখান, এই ছোট বাচ্চা শুধু 4টা বান আছে নাকি এটা দেখতে হবে। মাশাআল্লাহ, খুবই ভালো। জি। লটটা কত রাখছেন? মাত্র 32,000 টাকা। 32,000 টাকা লটের প্রথম বাচ্চা এটা? জি, 32,000 টাকা দুইটা জোড়া করছি। এক একটা 32,000 টাকা? এক একটা 32,000 টাকা পিস। দুইটা নিলে 64,000 টাকা? জি, দুইটা নিলে 64,000 দাম পড়বে। তো পরবর্তীটা দেখাই, চলুন। পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা 32,000 টাকা লটের। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটি একটি বিলাক জার্সি হবে, একদম অরিজিনাল বিলাক জার্সি হবে। মাথাটা দেখেন একদমই ছোট, আর কানটা দেখেন একদমই ছোট কান, খুবই ছোট কান। খাওয়া দাওয়া খুবই ভালো। দর্শকের দেখান। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। জি জি, খুবই সুন্দর একটা বাচ্চা। বাটগুলো একটু দেখাই। অবশ্যই দেখাবেন। এই যে দেখেন বাম চারটা দেখছেন, উলানটা খুব সুন্দর। উলানের রেক মাত্রই নিচ্ছে, দেখেন। এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন, খুবই ভালো এবং গ্রোথ সম্পন্ন বাচ্চা। অনেক দর্শক ভাই চাই অল্প দাম হিসেবে খুবই সুন্দর গরু। মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা 32,000 টাকা লটের 2 নাম্বার গরুটা। 2 নম্বর গরুটা। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটা একটি জার্সি, বিস্কিট কালারের জার্সি হবে। এর 200 বছরের পরে না। দর্শক মাথার ঝুড়িটা দেখান, মাথাটা দেখান, যে মাথার ঝুড়িটা দেখান। ঝুটি আলাদা জার্সি হবে এটা। মাশাআল্লাহ, ঝুটি জার্সি হবে না? জি জি, ঝুটি আলাদা জার্সি হবে। অনেক দর্শক ভাই এই জার্সি চাই, কালেকশন করতে পারে না। দর্শক ভাইরা দেখান। বয়সটা কেমন এটার? এটার বয়স আনুমানিক বয়স 7.5-8 মাস এমন হবে আর কি। বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন। খাওয়া দাওয়া খুবই ভালো। এই যে উলানটা দেখান, দেখেন, দেখছেন বাহান চারটা কত দ্রুত জায়গা নিয়ে আছে, খুবই সুন্দর। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটা? আমি 3টা লট করে দিছি দর্শক ভাইয়ের জন্য, সীমিত দামে 3টা লট করে দিছি। তো এটা লটের প্রথমটা? এটা লটের প্রথমটা, মাত্র 41,000 টাকা পিসের লট। 41,000 টাকা লটের প্রথম গরু এটা? জি, প্রথম গরু এটা। তো দ্বিতীয় গরুটা দর্শকদেরকে দেখাই আমরা। 41,000 টাকা লটের দ্বিতীয় গরুটা দর্শকদেরকে দেখাই। 41,000 টাকা লটের দ্বিতীয় গরুটা আমরা দেখতে পাচ্ছিলাম। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা একটি জার্সি। দর্শক মাথার বৈশিষ্ট্য দেখান, তাই দর্শক বুঝতে পারবে যে গরুটাতে কতটা পরিমাণ পার্সেন্ট আসছে। মাথাটা একদমই ছোট, আর চোখগুলো দেখেন ঢিলা, আর কানটা একদম পান পাতার মতো ছোট। খাওয়া দাওয়া খুবই ভালো। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দেখাই। অবশ্যই দেখাবো। আর গলায় বিন্দু পরিমাণ ঝুল নাই, দেখেন এই জায়গা, দেখছেন। মাশাআল্লাহ। 41,000 টাকা লটের 2 নাম্বার এটা? 2 নম্বর বাচ্চা এটা। তো 3 নাম্বার বাচ্চাটা দেখাই। চলুন। 40,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। গরুর দিক দিয়ে 5 নাম্বার, লটের দিক দিয়ে 3 নাম্বার। জি জি জি। তো এটা সম্পর্কে যদি একটু বলেন।
এটা একটি ভালো মানের জার্সি। এটার যে শরীরের যে পশম আছে একদম কম্বলের মতো সব, গলায় কোনো ঝুল নাই, বিন্দু পরিমাণ ঝুল নাই, খাওয়া দাওয়া ভালো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই গলাটা দেখাবেন একদমই মলা, গলাটা একদমই মলা, মনে হচ্ছে এক হাতের মধ্যে এঁটে যাবে এরকম অবস্থা। মাশাআল্লাহ, বাটগুলো দেখাই, অবশ্যই দেখাবেন। দেখান এই যে দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। দেখান ৪১,০০০ টাকা লটের ৩ নাম্বার, গরুর দিক দিয়ে ৫ নাম্বার। জি, গরুর দিক দিয়ে ৫ নাম্বার, ৪১,০০০। তো পরবর্তী ৬ নাম্বার গরুটা দেখাই, চলুন। সিরিয়ালের ৬ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটি একটি পিওর বিস্কুট কালারের 100% জার্সি। দর্শক কালারের প্রথম লগে খুবই ভালো জাতের একটা বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাথার বৈশিষ্ট্য দর্শক দেখেন, একদমই ছোট গোলগাল, গলায় কোনো ঝুল নেই, খাওয়া দাওয়া ভালো। দেখান খুবই সুন্দর গ্রোথ সম্পন্ন। সিরিয়ালের ৬ নাম্বার বাচ্চাটা। জি, সিরিয়াল ৬ নম্বর বাচ্চাটা। বয়সটা কেমন এটার? এটার আনুমানিক বয়স ৮ মাস প্লাস। বাটগুলো দেখাই একটু। অবশ্যই দেখাবেন, সুন্দর করে দেখান এই দর্শক দেখেন, দেখছেন বাটগুলো খুবই আপনারা সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাটগুলো ভালো আসছে, উলানো খুবই সুন্দর, দর্শক দেখান গ্রোথ সম্পূর্ণ। মাজাটাও তো খুব ভালো আসছে, মাজাটাও ভালো, এক কথায় খুবই ভালো বাচ্চা, হাই পার্সেন্টের বাচ্চা। দামটা কেমন রাখছেন? আমি 3টা লট করছি। 3টা লট করছেন? জি, 6, 7, 8। 6, 7, 8 3টা লট করছি। লটের প্রথমটা এটা? লটের প্রথমটা, এটা লটের দাম রাখছি 52,500 টাকা পিস। 52,500 টাকা লটের প্রথম গরু জি এটা। জি। তো দ্বিতীয় গরুটা দর্শকদেরকে দেখাই, চলুন দেখাই। পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের, জি গরুর হিসাবে 7 নাম্বার। জি জি জি। এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা একটি জার্সি, হাই পার্সেন্টেজ জার্সি। 52,500 টাকার লট। 52,500 টাকা লটের হাই পার্সেন্টেজ জার্সি। দ্বিতীয় বাচ্চা এটা? জি। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটার বয়স 8 মাস প্লাস, খাওয়া দাওয়া খুব ভালো, গ্রোথ সম্পন্ন বাচ্চা। দর্শকে দেখেন, দর্শক তাই বুঝতে পারবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই খানিয়ালা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা। জি। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, আর কানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লোম, কানটাও ছোট। দেখায়, অবশ্যই দেখাবেন। দেখান এই যে, দেখছেন উলানটা? বাটগুলো খুবই ভালো, খুবই সুন্দর, চামড়া একদম রসুনের চুতার মতো পাতলা, খুবই সুন্দর থমথমে উলান। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটা? 52,500 টাকা। 52,500 টাকা লটের 2 নাম্বারটা? 2 নম্বর বাচ্চা। তো 3 নাম্বারটা দেখাই, চলুন। 52,500 টাকা লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটি একটি হাই পার্সেন্টের বাচ্চা, দর্শক দেখালে দর্শকই বুঝতে পারবে। দর্শকের শরীরের বৈশিষ্ট্য দেখান, মাজাটা দেখান, নেজ ছোট, সুন্দর করে দেখান, তাই দর্শকই বুঝতে পারবে। বয়সটা কেমন এটার? এটার বয়স 9 মাস প্লাস। 9 মাস প্লাস? জি। দর্শক 9 মাস প্লাস বাচ্চা, বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন। বাটগুলো দেখাই, অবশ্যই দেখাবেন, সুন্দর করে দেখাবেন দর্শক। অনেক শক্তিশালী, খুবই শক্তি। আর উলানটা দর্শক দেখান, দেখেন দর্শক টাকা দিয়ে জিনিস কিনবে, দর্শক দেখে নেবে। দেখেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 52,500 টাকা লটের লাস্ট গরুটা। লাস্ট গরুটা। তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই, চলুন। পরবর্তী গরুর হিসাব করতে গেলে 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। জি। এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটি একটি পিওর বিস্কিট কালারের জার্সি। দর্শক মাথার বৈশিষ্ট্য দেখলাম, একদমই ছোট, কানটাও ছোট। আবার দেখান দর্শক যে গলায় বিন্দু পরিমাণ ঝুল নেই, এবং কালারটা খুবই সুন্দর, চামড়াটা রসুনের চুচার মতো পাতলা। বয়সটা কেমন এটার? এটার বয়স 10 মাস প্লাস। 10 মাস প্লাস? জি। বাটগুলো দেখাই, অবশ্যই দেখাবেন। দর্শক বাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখান এই দর্শক দেখান, অনেক শক্তিশালী গরু, অনেক শক্তিশালী। আর উলানটা দেখান এই যে, দর্শক জিনিস চিনে, দর্শক দেখলেই বুঝতে পারবে। দেখছেন, বাটগুলো ভালো আসছে। দর্শক জিনিস চিনে, দর্শক দেখলেই বুঝতে পারবে যে এই গরুটা কতটা পরিমাণ পার্সেন্ট আসছে। দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। আমার মাথাটা দর্শক দেখান, দেখেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট। দামটা কেমন রাখছেন এটা? এই গরুটার দাম রাখছি 56,000 টাকা। 56,000 টাকা? জি। সিরিয়ালের 9 নাম্বার গরু? 9 নম্বর গরুটা। তো 10 নাম্বার গরুটা দেখাই, চলুন দেখ। পরবর্তী 10 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলেন। এটি একটি পিওর বিস্কিট কালারের জার্সি। দর্শক মাথার বৈশিষ্ট্য দেখান, তাই দর্শক বুঝতে পারবে। দেখান যে মাথা কাজলে, চোখ বড় বড়, ঢিলা ঢিলা। আর একটা জিনিস দর্শক দেখান যে গলায় দেখেন বিন্দু পরিমাণ ঝুল নাই, গলায় একদমই মরা। আবার শরীরের গ্রোথটা ভালো, এবং দর্শক সুন্দর করে দেখান যে কালারটা খুব সুন্দর আসছে, বিস্কিট কালার। বয়সটা কেমন এটার? এটার বয়স 12 মাস প্লাস। 12 মাস প্লাস? জি। কিছুদিন গেলে রেডি হয়ে যাবে? জি জি, কিছুদিন গেলে রেডি হয়ে যাবে। বাটগুলো দেখাই, অবশ্যই দেখাবেন। দেখান এই দেখান, দর্শক বাটগুলো দেখতে খুবই সুন্দর। আচ্ছা আমরা দেখান দর্শক, আর উলানটা থমথমে, দর্শক দেখুক। মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। দামটা কেমন রাখছেন? আমি 5টা লট করে দিছি। 5টা লট? জি। লটে দাম রাখছেন কত? সরি, 4টা লট করছি, 4টা লট। 4টা লট? জি। লটে দাম রাখছেন কত? লটের দাম রাখছি 66,000 টাকা পিস।
৬৬,০০০ টাকা পার পিস। জি, পার পিসের মূল্য ৬৬,০০০ টাকা তো পড়বে। প্রথমটা দেখলাম এটা ৬৬,০০০ টাকা লটের। জি জি। তো ৬৬,০০০ টাকা লটের 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। ৬৬,০০০ টাকা লটের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা একটি জার্সি, পিওর জার্সি। দর্শকের এত বলা লাগবে না পার্সেন্ট কোনটা কত আছে, দর্শক জিনিস চিনে, দর্শক দেখেই বুঝতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক শুধু দেখাবেন যে মাথার বৈশিষ্ট্য, দর্শক দেখান যে পর্যাপ্ত পরিমাণ গর্ত, মাথাটা একদমই ছোট। দর্শক দেখতে পাচ্ছেন ৬৬,০০০ টাকা লটের দ্বিতীয় বাচ্চা এটা। জি, বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন। বয়সটা কেমন? এটার বয়স 12 মাস প্লাস। বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন। অনেক শক্তিশালী, খুবই শক্তিশালী, গ্রোথ সম্পন্ন বাচ্চা। দেখান, এই যে দেখান, এই যে দর্শকের দেখান। মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে জি, পাচ্ছেন। খুবই সুন্দর। দেখান, এই যে 4টা বাটি আছে। 4টা বাটি আছে। জি, তো এটা দেখলাম আমরা ৬৬,০০০ টাকা লটের 2 নাম্বারটা। 2 নম্বর বাচ্চা। তো 3 নাম্বারটা দর্শকদেরকে দেখাই। ৬৬,০০০ টাকা লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটি একটি জার্সি, মাথার বৈশিষ্ট্য দর্শক দেখান। আমার কাছে যা আছে সবই জার্সি এবং হাই পার্সেন্টের, ভালো পার্সেন্টের জার্সি। দর্শক দেখলে দর্শকই বুঝতে পারবে যে গরুটার মধ্যে কতটা পরিমাণ পার্সেন্ট আসছে। মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার? এটার বয়স 12 মাস প্লাস। 12 মাস প্লাস। জি, দর্শক 12 মাস প্লাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা মাথাটা খুবই সুন্দর। দেখেন কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, দেখেন কতটা পরিমাণ গর্ত আসছে মাথাটা কাজলে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, কানগুলো তো খুব ভালো আসছে। কানগুলা ছোট, আবার নেজের কাছ থেকে একদম স্ট্রেট, নেজগুলা ছোট। একটি আদর্শ জার্সির মধ্যে যে বৈশিষ্ট্য থাকার দরকার এগুলোর মাঝে বিদ্যমান আছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন। দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর উলান। খুবই সুন্দর, বাটগুলো খুবই ভালো আসছে, খুবই ভালো। এটা দেখতে পাচ্ছিলাম 3 নাম্বারটা। জি জি জি, ৬৬,০০০ টাকা লটের। তো দর্শক চলুন 4 নাম্বারটা দেখাই। ৬৬,০০০ টাকা লটের 4 নাম্বার বাচ্চাটা। ৬৬,০০০ টাকা লটের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। খুবই বড় সড়ো একটা বাচ্চা। জি জি, বড় সড়ো একটা বাচ্চা, হালকা একটু গায়ে কাবু আছে। এটা খাওয়ালে খুবই ভালো একটা গরু হবে। শরীরের যে কালার বৈশিষ্ট্য বা এর যে সিমটম আছে, খুবই একটি হাই পার্সেন্টের বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। জি, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। জাতমানটা তো খুবই ভালো। জি, জাতমান খুবই ভালো। দর্শকের দেখান, দর্শক দেখুন। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মাথাটা দেখেন, একদম অরিজিনাল জার্সি যে বৈশিষ্ট্য থাকা দরকার মাথার মাঝে কিন্তু বিদ্যমান আছে। মাশাআল্লাহ। জি, ৬৬,০০০ টাকা লটের 4 নাম্বার বাচ্চা এটা। 4 নম্বর বাচ্চা। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 14 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের? এটা একটি পিওর জার্সি এবং হাই গ্রোথের গরু। দর্শকের দেখান, দর্শক দেখালে দর্শক বুঝতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা কতটা পরিমাণ মানে গ্রোথ আসছে। দেখান দর্শকের। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা, খুবই সুন্দর, খাওয়া দাওয়া ভালো, আর এত পরিমাণ খায় গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা কেমন এটার? এটার বয়স 12 মাস প্লাস। দর্শকের দেখান, মাথাটা দেখান, দর্শকের নেজটা ছোট দেখান, সুন্দর করে দেখান, দর্শক দেখুক। বাটগুলো দেখায়। অবশ্যই দেখাবেন, নেজটা দেখাবেন, মাথাটা দেখাবেন। দেখেন মাথার কাছে একদম স্ট্রেট, আর মাথাটা কত ভারী বা প্রশস্ত তাই দেখান দর্শকের। বাটগুলো দেখায়। অবশ্যই দেখাবেন। আমার এত মানে শান্ত প্রকৃতির, খুবই শান্ত প্রকৃতির, দেখছেন। আর এখানকার যে সিমটমটা নিচে, এটা বিগ বডির বা ভালো মানের হাই পার্সেন্টেজ জার্সি হবে। দেখেন দর্শকের, বাটগুলো ভালো আসছে। জি, সবই ভালো। বাট ভালো না, শুধু সবই ভালো। দামটা কেমন রাখছেন এটার? এই গরুটার দাম রাখছি 72,000 টাকা। 72,000 টাকা। জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কিছুটা দর্শকের সম্মান করা হবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। চলুন। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটি একটি ফিলাকবি, এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস ফিলাকবি গরু। দর্শকের দেখান, দর্শক অনেক ফিলাকবি দেখে। এটার মাধ্যমে দর্শক দেখান যে মাথার বৈশিষ্ট্য দেখান, দর্শকের যে কতটা পরিমাণ পার্সেন্ট আসছে দর্শক দেখলে বুঝতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। জি, বয়সটা কেমন এটার? এটার আনুমানিক বয়স 12 মাস। আনুমানিক বয়স 12 মাস। জি জি জি, আমাদের কালেকশন করার জিনিস একট বলা সম্ভব না। বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন। দর্শক দেখান, নেস্টে যে সাদা আসছে, পায়ের ইয়াটা সাদা আসছে। এই যে উলানটা দেখান দর্শক, এই যে দেখান। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, জি, বাটগুলো ভালো আসছে। জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখায়। বাটগুলো একটু দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা একটু দেখতে, মাথাটা দেখান দর্শক, শুধু মাথাটা দেখান। কান ছোট, গলায় কোনো ঝুল নাই, খাওয়া দাওয়া খুবই খানেয়ালা বাচ্চা। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? এই গরুটার দাম রাখছি 72,000 টাকা। 72,000 টাকা। জি, দরদাম করা যাবে। কিছুটা সম্মান করা হবে দর্শকের কারণে। একটি ফিলাকবি বাচ্চা একদম সীমিত রেটে দর্শক দিব। দরদাম করা যাবে কিছুটা। 72,000 টাকার চাওয়া দাম। জি,
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন। জি, আজকে এই পর্যন্ত দেখাচ্ছি।